আলহামদুলিল্লাহ, দিন শেষে এই সংসারটাই মেয়েদের সবচেয়ে বেশি আপন আর শান্তির জায়গা। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ওয়েলকাম টু মাই নিউ অ্যানাদার ব্লগ। বাবার বাড়ি, বোনের বাসা, অনেক জায়গায় ঘুরলাম। যেখানে যতই ঘুরি না কেন, দিন শেষে কিন্তু নিজের সংসারটাই বিয়ের পরে মেয়েদের কাছে সবচেয়ে বেশি শান্তির আর সবচেয়ে বেশি আপন জায়গা। নিজের সন্তান, সংসার, নিজের স্বামী, এই সব কিছু মিলেই বিয়ের পরে বিবাহিত মেয়েদের সারাটা জীবন সময় কেটে যায় একই চিন্তায় যে কিভাবে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে সুন্দরভাবে পরিচালনা করা যায়। সুন্দর এই মশলার জারটা হিয়ার বাবা গিফট পেয়েছিল, অনেক দিন ধরে ওপেন করব করে করিনি। যেহেতু এটা কাচের জার, আমার কাছে বা আমার মেয়ের কাছে অনেক কিছুই ভেঙে গেছে, এই জন্য একটু সাবধানে, ছোট বাচ্চার বাসা, এগুলো ব্যবহার করা একটু রিস্কি। তারপরেও আসলে সুন্দর জিনিস কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ব্যবহার করতেও ভালো লাগে। আপনাদের কাছে এই জার সেটটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওদিকে চুলাটাও একটু মুছে ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি, যাতে রান্না করতেও ভালো লাগে আর পরিষ্কারও থাকে। প্রায় একদিন দুই দিন পর পর এভাবে চুলা পরিষ্কার করলে আর এতটা ময়লা হয়ে যায় না। এখন দুপুরে রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে ডিম আর মাছ ভাজি করব। আর আগের দিনের গরুর গোশত রান্না করা ছিল, সেই থেকে একটু মাংস বা তেল রয়ে গেছে। ছোটোবেলায় মাকে দেখতাম মিষ্টি লাউ দিয়ে গরুর গোশত রান্না করতে। এখন হয়তো অনেকে এই খাবারটা অনেক খায় না, বাট আমার মনে হলো যে আজকে একটু রান্না করি। এখানে একটু মশলা ছিল মাংসের সাথে, তারপরে আমি আলাদা করে আবার এক্সট্রা, যেহেতু কুমড় দিয়েছি মানে সবজি দিয়েছি তরকারিতে, এই জন্য মশলাও অ্যাড করে দিয়েছি, গুঁড়া মশলা আর বাটা মশলাও দিয়ে ভালো করে মশলাটার সাথে আমি কুমড়াটা কষিয়ে নিয়ে ঝোল দিয়ে প্রয়োজন মতো করে নিয়ে নামিয়ে ফেলবো। আর এখনকার লাল শাকগুলো কেমন যেন দেখতে এত সুন্দর লাগে, অথচ রান্না করতে গেলে কেমন ছিটকে যায়। আগেকার দিনের মতো স্বাদ বা টেস্ট কোনোটাই এখন কোনো কিছুতে পাওয়া যায় না। যাই হোক, শাকটা ধুয়ে নিয়ে আমি এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন লাল করে ভেজে নিয়ে শাকটা বাগার দিয়ে দিলাম। সেই সাথে বিকেলের জন্য একটু ছোলা ভুনা করে নিব। আর দুপুরের রান্না প্রায় শেষ। 3টা ডিমের মধ্যে 2টা ডিমই নষ্ট ছিল, এই জন্য একটা ডিম দিতে পেরেছি। আর শাক ভাজিটাও করে নিয়েছি। আর সকাল থেকে প্রচণ্ড পরিমাণ ঝড় বৃষ্টি হচ্ছিল, আর মনে হচ্ছিল যে অনেক বেশি বৃষ্টি হচ্ছে, যে বর্ষাকাল চলে এসেছে এমন একটা ভাব। আর এমন বৃষ্টির দিনে এরকম ছোলা মাখা, মুড়ি মাখা খেতে কিন্তু ভালোই লাগে। মুড়ি দিয়ে এইভাবে ছোলা করে নিয়েছি, বাসার সবাই খেয়েছে, আমিও খাচ্ছি। ওয়েদার ডিমান্ডিং খাওয়া দাওয়া আর কি, তো সেই সাথে ওয়েদারটাও অনেক বেশি চমৎকার ছিল। এই ছিল আমার ছোট্ট ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।